এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল মান্টি অধিকারী। তো আজকে আবার এসে গেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝেই গেছেন হয়তো আমি আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। ইয়েস, আমার নতুন ট্রাইপড আনবক্সিং করার ভিডিও। তো চলুন খুলে দেখি ট্রাইপডটা কেমন এসেছে আজকে। এই ট্রাইপডটা আমি অ্যামাজন থেকে এনেছি, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম এই ট্রাইপডটা। তো আজকে আমি হাতে পেয়ে গেছি ট্রাইপডটা। আর পাওয়ার সাথে সাথেই ভাবলাম আপনাদেরকেও শেয়ার করে একটু দেখাই কেমন হবে। দেখা যাক ভিতরে কেমন আছে, কি আছে। প্যাকেজিংটা ঠিক এরকম করেছে, এটা বক্স আর ভিতর থেকে এরকম একটা বেরোলো। এটা একটা বেরিয়েছে। আর এই হচ্ছে আমার নিউ ট্রাইপড। দিস ইজ ভেরি নাইস, দিস ইজ মাই নিউ ট্রাইপড। তো এখানে আমরা যেই ট্রাইপডটা দিয়েছে সেটার বক্সটা এরকম। তো বক্সের মধ্যে এইভাবে লেখা হচ্ছে, দেখুন, 3-way পেন হেড, 4 সেকশন লেগস, আর কুইক 4 সেকশন লেগস, কুইক লেভার লক, রাবার লেগ টিপ, এরকম 4টে লেখা আছে। আর এই সাইডে আছে হচ্ছে 1020 মিলিমিটার এটার এটা লেন্থটা, 350 মিলিমিটার, 345 মিলিমিটার, 16.8 মিলিমিটার, আর 420 গ্রাম। তো এটা হচ্ছে আমার এই ট্রাইপডের বক্সটা। তো এবার আমি ট্রাইপডটা খুলে দেখাচ্ছি কেমন। তো এটা হচ্ছে আমার ট্রাইপড, এটা হচ্ছে 4 লেগ ট্রাইপডের। এই যে এইভাবে দেখুন। এবার কিছু ভিডিও শুট করা থাকলে তো এইভাবে ট্রাইপডটাকে সাপোর্ট দিয়ে স্ট্যান্ড করে তারপর শুট করা যাবে। আর এটা হচ্ছে 4টে লেগ। আর এইখানে দেখুন, এটা হচ্ছে এখানে ক্যামেরা সেট করা যাবে। আর ক্যামেরা সেট করা যাবে এদিকে। এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, এটা দিয়ে অ্যাডজাস্ট হয়। এই যে এই বাটনটা খুলে দিলে এটা হয়ে যায়, খুলে যায়। এগেন বন্ধ করে দিলে এটা দিয়ে অ্যাডজাস্ট করা যায়। আর এদিকেও আছে। এইভাবে এটাকে লম্বাও করা যায়। এই যে এইভাবে লম্বা করে এই যে বাটনটা দেখছেন, সুইচ, এইটা সুইচের মতন একটা দেওয়া আছে। এইভাবে এটা লক হয়ে যাবে এখানে। তো এবার আমি মোবাইল হোল্ডারটা দেখাচ্ছি। এটা হচ্ছে মোবাইল হোল্ডার। তো এই জায়গাটায় এখানে মোবাইলটা সেট করানো হয়, এই যে পিছনের এই জিনিসটা। আর এটাকে দিয়ে বাস এটা ফিক্সড হয়ে যাবে এইভাবে।
ঠিক এইভাবে ফিক্সড হয়ে যাবে। এইভাবে মোবাইল এইভাবে ঠিক এইভাবেই মোবাইলটা এইভাবে সেট করানো হয়। আর এই যে এটা দিয়ে অ্যাডজাস্ট করা হয় ভিডিও শ্যুট করার সময়, ঠিক এইভাবে অ্যাডজাস্ট করানো হয়। তো এই হচ্ছে এটার ফিচার্সগুলো। আর এখানে লক দেওয়া আছে, এই দেখুন লক দেওয়া আছে, এটা বড় করা যায়, ঠিক এইভাবে লক দেওয়া আছে। এই দেখুন ঠিক এইভাবেই আবার খুলে দিলে এইভাবেই খুলে আবার এটাকে ছোট করা যাবে। Open it, push and shut it, just open, push and lock it। তো হয়ে গেল ছোট, এই দেখুন। তো এইভাবে আপনারা ভিডিও শুট করতে পারবেন। এটা খুব অ্যাডজাস্টেবল, একদম অ্যাডজাস্টেবল, ঠিক এইভাবে। তো এইভাবে ভিডিও শুট করা যাবে। এইভাবে নিজের সেলফি ওয়াইজ শ্যুট করার জন্য এইভাবে নেওয়া যাবে, মোবাইলটা এইভাবে হোল্ড করে শ্যুট করা যাবে। তো জাস্ট এইভাবেও নিতে পারেন। তো এই লকটা খুলে দিলে মাঝখানের এই ইয়েটা খুলে যাবে। তো এইভাবে এটা লম্বা করে এখানে লক আছে, এই লকটা করে এইভাবেও শ্যুট করা যাবে, এইভাবে শ্যুট করা যাবে। আবার শ্যুট শেষ হয়ে গেলে এই লকটা খুললে এটা আবার ভিতরে ঢুকে যাবে, ছোট হয়ে যাবে।
এই হচ্ছে আমার ট্রাইপড। প্রথম দেখলাম, প্রথম আনবক্সিং করলাম, জিনিসটা নতুন, প্রথমেই হাতে আসলাম, তো একটু টাইম লাগলো আমার জিনিসটা সব কিছু বুঝতে। তো আরও কি কি আছে না আছে এটা পরে দেখবো। ওভারঅল আমি আপনাদেরকে একটু একটু করে সব কিছুই মোটামুটি যেটুকু আমি বুঝেছি সেগুলো আমি দেখিয়ে দিলাম, জিনিসগুলো কিভাবে কি হয় কি না হয়, এইভাবে মোবাইলটা সেট করে করা যাবে। তো এটা আমি নিয়েছিলাম হচ্ছে অ্যামাজন থেকে। তো অ্যামাজনের বক্সটা ছিঁড়ে ফেলেছি অলরেডি, তো অ্যামাজন থেকে নিয়েছি আর খুব চিপে নিয়েছি। মানে যারা বিগিনার্স, যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছে, যারা নিউ ব্লগ শ্যুট করছে, তাদের জন্য খুবই সস্তার একটা জিনিস, যেটা আপনারা অ্যামাজনেও পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এর থেকে এটা নিয়েছে আমার 349 অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম আমি। তো 349-এরও অনেক কমে আছে ট্রাইপড। তো সেগুলোর আবার ডেলিভারি চার্জ লাগছে 50 রুপিস করে বা 60 রুপিস করে। তো আলটিমেটলি গিয়ে ওই সেই 350 কাছাকাছি পড়ে যাচ্ছে, কিংবা উপরেও পড়ে যাচ্ছে। তো এটা আমি যেটা অর্ডার দিয়েছি এটাতে কোনো ডেলিভারি চার্জ লাগেনি, 349-ই হয়ে গেছে, আমি হাতে পেয়ে গেছি জিনিসটা। তো মোটামুটি ভালোই, সব কিছু জিনিস দেখলাম ভালোই আছে, ভালোই লেগেছে। তো অনেক চিপে এই ট্রাইপড, আপনারা যারা নিউ বিগিনার্স তারা অনেক চিপ, এই ধরনের একটু চিপের মধ্যে ট্রাইপড কিনেও আপনারা শ্যুট করতে পারবেন ব্লগ ভিডিওস। আর এত এক্সপেন্সিভ না কিনলেও চলবে। তো এই হচ্ছে আমার আজকের ট্রাইপডের আনবক্সিংয়ের ব্লগ। তো আশা করি আপনাদের ভালোই লেগেছে। তো আবার নতুন নতুন ব্লগ নিয়ে আমি আসবো নিশ্চয়ই। তো আজকের জন্য বাস এইটুকুই থাক। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, বাই বাই।